ওয়েলকাম গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো আমার শীত চলে গিয়েছে, তোমার বাগানের গাছগুলো একেবারে মানে ঝরঝরে হয়ে গিয়েছে, পুরো ফাঁকা ফাঁকা লাগছে বাগানটা। চলো বাগানটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমি নার্সারিতে যাচ্ছি নতুন গাছ কিনতে। এই হচ্ছে আমার বাগানের অবস্থা, পুরো শুষ্ক হয়ে গিয়েছে, মানে শীত চলে গিয়েছে, ওগুলো শীতের গাছ ছিল, তো মরে যাবে স্বাভাবিক। তো আমি জল দিয়ে দিয়ে কিছুটা বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি। এই যে শুষ্ক হয়েও একটু একটু ফুল দিচ্ছে, তা বাগানটার জন্য ফাঁকা ফাঁকা লাগছে। কিছু গাছ কিনে আনবো। আসলে আমার গাছ খুব ভালো লাগে, গাছ যেন একটা কি সুন্দর এনার্জি দেয়, মানে বেশ প্রকৃতির কাছে কাছে লাগে ব্যাপারটা। এগুলো সবই আমার লাগানো গাছ। তো নার্সারিতে যাব, নার্সারিতে কী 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 গাছ কিনবো, কেমন গাছ কিভাবে লাগালে ভালো হবে, পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। এখন আমি বেরোচ্ছি তাহলে। একটা মানি প্ল্যান্ট, এটাও আমি একটা ডাল কেটে লাগিয়েছি, কত বড় হয়ে গিয়েছে, একটুখানি এনেছিলাম। এটার থেকেও ছোট সাইজ এনেছিলাম, এটা তাও কম বেড়েছে, ওটা একটু বেশি বেড়ে গিয়েছে। তো যাওয়া যাক এবার নার্সারিতে। আমি এখন নার্সারিতে চলে এসেছি, মাতৃভূমি নার্সারি। এবার ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি নার্সারিটা। যে পোস্টার দেওয়া মাতৃভূমি। এগুলো সব জবা গাছ, কাগজ ফুল গাছ। একজনকে ডাকো, একটা কাগজ ফুল গাছ নেবো। পর্তুলিকা, ডাকো দেখি কি কি গাছ। এগুলো সুন্দর লাগছে, এগুলো কি গাছ কে জানিস, ফুল ফুটে আছে দেখো। আবার এখনই গাঁদা গাছও আছে, মানে এগুলো 12 মাসি গাছ। তাই আমি গিয়ে একজনকে ডেকে নিয়ে আসি। পুরো ফাঁকা নার্সারিটা, স্থলপদ্ম। এর ডাল কাটলেই হয়ে যায়। এর মধ্যে ইনডোর প্ল্যান্টগুলো রাখে, তাও শেষ, দেখো ইনডোর প্ল্যান্টগুলোও নেই। স্নেক মাস্টারগুলো আছে এখানে, আমি নিজেই অনেক স্নেক মাস্টার তৈরি করেছি বাড়িতে। এগুলো মনে হয় পার্পেল হার্ট। এটা হচ্ছে লম্বা স্নেক মাস্টার, এটাও আমার আছে। এই গাছটাও আমার আছে, এটার নাম জানি না, এটা অনেক হয়েছে আমার। এই দেখো আম গাছে আম হয়েছে, আমগুলো কত সুন্দর, বাবা থোক ধরে ধরে আম হয়েছে। এই চিনি তো, এগুলো স্থলপদ্ম। এবং কাগজ ফুল কত? 40, কি তুমি 65 বলছো? আর ওইগুলো তো এটা বেছে ভালো করে দেখে দেখে দেবে, যেটা লাগালে হবে। নিয়ে গেলে ফুল হবে তো এখন। এইটাও যা ওইটাও তাই, তাই তো। এটার নাম হচ্ছে কুচিয়া। এটা ভালো দেখে দাও। এটা কি স্লো বাড়ে না তাড়াতাড়ি বেড়ে যায়? থাকবে না, তাহলে দিও না। আমি বললাম সারা বছর, সারা বছর না থাকলে। চলো বেলি দেখি। জবা নিতাম, কিন্তু তোমার জবাগুলো একদম কেমন হয়ে গিয়েছে। এই যে বেলি গাছ, বেলি কি এখন লাগালে ফুল হবে তো? কমাস হবে, শীতকালটা হবে না। ও শীতকাল বাদ দিয়ে একটা ভালো গাছ বেছে দাও, ভালো দেখে বেছে দেবা, কিন্তু ফুল হবে যাতে নিয়ে গেলে। এই যে টবের এগুলো, এগুলো 250 চাচ্ছে, আর এগুলো হচ্ছে 600। পদ্ম ফুটেও গিয়েছে পদ্ম। এই দেখো জারবেরাগুলো দেখেছো, এদের ফুটেই আছে, আর আমাদের হলো না।
কত সুন্দর জারবেরা হয়েছে, যে পুরো জারবেরার বাগান। এখান থেকেই তুলে কিন্তু আমাকে দিয়েছে। 10 টাকা করে পিস নেয়। না তোমরা তো অনেক লাগিয়েছো, বলছি ভালো কোনটাই লাগালে হবে, মাটিতে না টবে? টবে লাগালে কি বলতো, মাটির রসটা তো পায় না। ও, মাটিতেই ভালো হবে। মাটিতেই ভালো হয়, এই যে মাটির রস পায় না। এটা তো শীতের গাছ, এখনো তোমাদের হচ্ছে তাই? আমাদের এই সারা বছর ফুল তো কতই তুলছি, কিন্তু আমারগুলো এত সুন্দর হয়নি। যখন হয়েছিল সুন্দর দেখতে হয়েছে লালটা, ফুলগুলো দেখতে ভালো হ্যাঁ, লাগে। কিন্তু তারপর আর হলো না। ফুলগুলো সুন্দর লাগে। হ্যাঁ, আমার থাকেও কিন্তু পাশ দিয়ে আবার করি বেরোই। হ্যাঁ, ওরকম করে 3টে হয়েছে, হওয়ার পরে আর 2টো করি ছিল, শীতকাল কমে গিয়েছে, ওই 2টো আর হতে পারিনি। এবার ছাদের রোদটা বেশি, মাটিটা কম, তাপ খুব, ও তাপে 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 হয়তো আর হতে পারিনি। কিন্তু মাটিরটাই আর হচ্ছে না, তাহলে মাটিরটাই সার দিয়ে দেখবো এখন। মাটিতে সার দিবা। হুম হুম হুম। আর এই ফুলগুলো, শুকনো ফুলগুলো ছড়িয়ে দিলে এর থেকে আরো বীজ হয়, তাই না? বীজ করো কি করে তোমরা? এটা বীজ হয় না, এটা রেজা আছে, এই যে এটা আছে তো, এটা হুম এটা গুঁড়াটা হুম গুঁড়াটা লাগাতে হয়, হুম। মানে বীজ নেই। এরকম সুন্দর লাল ফুল ফুটেছিল। একটা নেই। এই যে এগুলো সব অ্যাডনিয়ামের চারা, ফুলও ফুটে রয়েছে। এই দেখো, নার্সারির মধ্যে কাঁঠাল গাছেও কতগুলো কাঁঠাল হয়েছে। এই বড় গাছ তো কেউ কিনবে না, তাও লাগিয়ে রেখেছে, কাঁঠাল ফ্রিতে দেবে। এখানে আরো অ্যাডনিয়াম আছে। এই যে এগুলো ইউরোপিয়ান মিলি, ছোট ছোট এগুলো। এগুলো কি গাছ আমি জানি না। গোলাপ। এটা কি ভেন্ডি গাছ? ফুল হয়েছে। এটা আর একটা কি গাছ, ফুল হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা ভেন্ডি গাছ। দাঁড়া, টেবিল কামিনি দাও, ভালো দেখে দিবা। এটা কি ঘরে রাখবো না রোদে রাখবো? 80 টাকা। 12 মাসি? মোটামুটি 12 মাসই থাকে এটা। আমি একটা নিয়েছিলাম, জানো, হয়নি, মরে গিয়েছে। এই গাছ দুধ রাখতে হবে রোদে না। বাইরে রেখে দিলে হবে তো? ছাদের উপর ব্যালকনি বা যেখানে খুশি। এইটা ভালো না? যেটা বলবো। তুমি দেখো, আমি বললাম দেখতে সাইজটা ভালো। এই যে এইটা, এটা তার পাশেরটা, এই যে এইটা। হুম, কি সুন্দর গাছ এগুলো, এগুলো পাতা। ফুল না, রঙিন পাতা। কচি পাতাগুলো রঙিন থাকে, তারপরে আস্তে আস্তে সবুজ হয়। কেউ গাছটার নাম জানলে কমেন্ট করে জানিও। নার্সারির পরিবেশটাই এত সুন্দর, চারিপাশে গাছ, এত ভালো লাগছে এসে। আমি মাঝে মাঝেই আসি। যে জবা গাছ, এদিকে সুপারি গাছ, কত সুপারি গাছ, এগুলো সব এসে নিয়ে চলে যাই। ওই